হ্যাঁ, আমি কৃষ্ণচূড়াকে প্রেম ভেবে কাছে টেনেছিলাম। একদিন বসন্ত রাতে চাঁদের আলোয় গোপনে সে বলেছিল, আমাকে ছুঁয়ো না, আমি আগুন। আমি অবাক হয়ে দাঁড়িয়েছিলাম। প্রেম কি তবে আগুন? কৃষ্ণচূড়ার ডালে বসে কোকিল ডেকেছিল। তার কণ্ঠে ছিল কান্নার সুর। আমি জিজ্ঞেস করেছিলাম, তুমি কাঁদছ কেন? কোকিল বলেছিল, বসন্ত আসে, বসন্ত চলে যায়, প্রেম রঙিন হয়, আবার ফ্যাকাশে হয়ে যায়। আমি গোধূলির কাছে জানতে চেয়েছিলাম, প্রেম কি সত্যি রং বদলায়? গোধূলি বলেছিল, সূর্য ডুবে গেলে আমিও অদৃশ্য। তুমি যাকে ভালোবাসো সে হয়তো একদিন থাকবে না। আমি নদীর কাছে গিয়েছিলাম, তার জলে ছুঁয়ে দিয়েছিলাম হাত। নদী বলেছিল, প্রেম আমার স্রোতের মতো, যে কাছে আসে আবার দূরেও সরে যায়। আমি বাতাসের কাছে জানতে চেয়েছিলাম, সে আমার চুলে আঙ্গুল জ্বালিয়ে বলেছিল, আমি আসি, আমি যাই, আমি কারো জন্য থেমে থাকি না। আমি দীর্ঘশ্বাস ছেড়েছিলাম। বাতাস সেটা বয়ে নিয়ে গিয়েছিল দূরে। একদিন কৃষ্ণচূড়া আবার কথা বলল। সে বলল, তুমি এখনো আমায় ভালোবাসো? আমি বললাম, আমি তো তোমার আগুনে পুড়েছি। সে হাসল। যে প্রেম পুড়িয়ে দেয় সেই তো সত্যিকারের প্রেম। তখন বুঝলাম, কোকিলের কান্না মিথ্যে ছিল না, গোধূলির কথা ভুল ছিল না। নদীর স্রোত ঠিকই বলেছিল, বাতাসের ওড়াউড়ি মিথ্যে নয়। আর কৃষ্ণচূড়া, সে তো রয়ে গেছে একই রকম। আমি দাঁড়িয়েছিলাম, কৃষ্ণচূড়ার পাপড়ি ঝরছিল, কোকিল ডাকছিল দূরে কোথাও। বসন্ত ছিল, বাতাস ছিল, শুধু আমি আগের মতো ছিলাম না।